ପ୍ରଭୁଙ୍କର ବାକ୍ୟ ଶୁଣିବା ପାଇଁ ଯିବା। ଯେହେତୁ ଆସିଛୁ ବାକ୍ୟ ତ ଶୁଣିବାର ଅଛି। ସବୁଦିନ ଆମେ ସମସ୍ତେ ଆସିପାରିବା ନାହିଁ, ମାତ୍ର ଯଦି ପରିବାର ଭିତରେ ଉଦ୍ୟୋଗ ଅଛି, କେତେ ବି ଆତ୍ମାକୁ ଲାଭ କରିବାର ଯଦି ଇଚ୍ଛା ଅଛି, ଆମକୁ ତ ଇଚ୍ଛା, ଆମକୁ ଯଦି ବାଟାଘାଟରେ ଡାକିଲେ ଯିବୁ କି ନାହିଁ? ମୁଇଁ ତ ଯିବି ହେଲା। ଆମର ଆଣ୍ଟି ବିଲ୍ କାଟିବାକୁ ଯାଇଥିଲି ନାଇଁ କି, ଭଦୈ ଦେଇଛନ୍ତି, ଆରେ କେବେ ଗଲେ କାନ୍ଦୁଲ ମିଶା ଦେବେ, ଏ ଆଶାରେ ଆମେ ଯିବାର ନାହିଁ ହେଲା। ଆମକୁ କିଛି ଦିଅନ୍ତୁ କି ନ ଦିଅନ୍ତୁ, ଆମର ଲୋକ ପରା। ସେଥିପାଇଁ ବାଣାଘାଟର ପ୍ରାର୍ଥନା ଅଛି, ଯିବୁ କି ନାହିଁ? ନାଇଁ ଏ ବାଣାଘାଟର ହେଲା, ଏବେ ମାଲି ମୁଣ୍ଡା ଟିକେ କରବା। ନାଇଁ ରେ ବାପା, ବେଶୀ ଘାଟି ଯାଇ ହେବ ନାହିଁ, ଏମିତି କହି ହେବ କି? ଯିବୁ ଆକା ଆମେ ସେମିତି। ଆସନ୍ତାକାଲି ଆମର କି ବାର ପଡୁଛି? ଆସନ୍ତାକାଲି ତ ଆମର ପ୍ରଭୁ ଭୋଜ ଅଛି, ମାତ୍ର ଜାଣିଛନ୍ତି ଆସନ୍ତାକାଲି ଆମମାନଙ୍କର ଖ୍ରୀଷ୍ଟିଆନ ସମାଜରେ ଅନେକ ଭାଇ ଭଉଣୀ ମାନେ ସେମାନେ କଣ କରିବେ, ପାମ ସଣ୍ଡେକୁ ସେମାନେ ପାଳନ କରିବେ, ବା ଆମମାନଙ୍କର ପ୍ରଭୁ ଯୀଶୁ ଖ୍ରୀଷ୍ଟଙ୍କର ବିଜୟ ଯାତ୍ରା। କି ଯାତ୍ରା? ବିଜୟ ଯାତ୍ରା ହେଲା, ପରାଜୟ ଯାତ୍ରା ନାହିଁ। ବିଜୟ ଯାତ୍ରା ବୋଲେ ଜିତିଥିବା ଯାତ୍ରା, ତାଙ୍କର ବିଜୟ ଯାତ୍ରା ବା ଖଜୁରୀ ବାହୁଙ୍ଗାର ରବିବାର ବୋଲି କହୁଛି। କାଲି ସେହି ଦିନକୁ ଆମର ଓଡ଼ିଶାର ବା ଓଡ଼ିଶା ବାହାରେ ଅନେକ ଖ୍ରୀଷ୍ଟିଆନ ଭାଇ ଭଉଣୀ ମାନେ ସେହି ଦିନକୁ ସେମାନେ କଣ କରିବେ, ଆସନ୍ତାକାଲି ସେମାନେ ସେଇଟା ପାଳନ କରିବେ। ମୁଁ ସେହି ପାମ ସଣ୍ଡେ ଉପରେ କିଛି କଥା ଆପଣମାନଙ୍କୁ ମୁଁ କହିବା ପାଇଁ ଚାହେଁ। ମୋ ସହିତ ଆପଣମାନେ ଯାକୁବ ପୁସ୍ତକକୁ ଆସିବେ। ଯାକୁବ ପୁସ୍ତକ ଚାରି ଅଧ୍ୟାୟ ମିଳିଲା, ତେର ପଦରୁ ମୁଁ ପଢୁଛି, ଆପଣମାନେ ମୋ ସହିତ ପାଳି ଧରିବେ। ଏବେ ଦେଖ, ଯେଉଁମାନେ କହୁଅଛ ଆଜି କିମ୍ବା କାଲି, ଆଜି କିମ୍ବା କାଲି ଆମ୍ଭେମାନେ ଅମୁକ ସହରକୁ ଯିବୁ ଓ ସେଠାରେ ଏକ ବର୍ଷ ପର୍ଯ୍ୟନ୍ତ ରହି ବାଣିଜ୍ୟ ବ୍ୟବସାୟ କରି ଲାଭ କରିବୁ, କିନ୍ତୁ କାଲି କଣ ଘଟିବ ତାହା ତ ତୁମ୍ଭେମାନେ ଜାଣ ନାହିଁ। ତୁମମାନଙ୍କର ଜୀବନ କଣ, କ୍ଷଣକେ ଦୃଶ୍ୟ ହୋଇ ଅଦୃଶ୍ୟ ହୁଏ ଯେଉଁ ବାଷ୍ପ, ତୁମ୍ଭେମାନେ ତ ତାହା ସଦୃଶ। ଦେଖନ୍ତୁ, ଆମ ପାଖରେ ଯେଉଁ ଅନୁଗ୍ରହ ଅଛି, ଧ୍ୟାନ ସହିତ ଶୁଣନ୍ତୁ, ଶୁଣୁଛନ୍ତି? ଆମ ପାଖରେ ପରମେଶ୍ୱର ଯେଉଁ ଅନୁଗ୍ରହ ଦାନ ଦେଇଛନ୍ତି, ସେହି ଅନୁଗ୍ରହ ଦାନ ପ୍ରଭୁ ଯୀଶୁ ଖ୍ରୀଷ୍ଟଙ୍କ ପାଖରେ ନାହିଁ। ତାହା କଣ ଆପଣମାନେ କହିପାରିବେ? ଆମ ପାଖରେ ଯେଉଁ ଅନୁଗ୍ରହ ଦାନ ଅଛି, ସେହି ଅନୁଗ୍ରହ ଦାନ ପ୍ରଭୁ ଯୀଶୁ ଖ୍ରୀଷ୍ଟଙ୍କ ପାଖରେ ନାହିଁ। ତାହା କଣ ଜାଣନ୍ତି କି ଆପଣମାନେ? ଶୁଣନ୍ତୁ, ମୁଁ ଆପଣମାନଙ୍କୁ କହିବି ଯେ ଆମକୁ ପ୍ରଭୁ ଏମିତି ଗୋଟେ ଅନୁଗ୍ରହ ଦାନ ଦେଇଛନ୍ତି, କାଲିକୁ ଆମ ଜୀବନରେ କଣ ଘଟିବ ଆମକୁ ଜଣା ନାହିଁ। ଶୁଣୁଛନ୍ତି? କଣ ଶୁଣୁଛନ୍ତି? କାଲିକୁ ଆମ ଜୀବନରେ କଣ ଘଟିବ, ରାତିକୁ ଆମେ କଣ ହେବା, ଆମକୁ ଜଣା ନାହିଁ। ଆମେ ଯଦି ଜାଣିଥାନ୍ତୁ ଆସନ୍ତା ସୋମବାର ଦିନ ମୋର ଗୋଟେ ବଡ ଆକ୍ସିଡେଣ୍ଟ ଅଛି, ଯଦି ଆମେ ଜାଣିଥାନ୍ତୁ କେମିତି ଲାଗିଥାନ୍ତା? ଆସନ୍ତା ବୁଧବାର ଦିନ ତୁମେ ହାର୍ଟ ଫେଲ୍ ହେବ, କଣ ହେବ? ହାର୍ଟ ଫେଲ୍ ହେବ, ଜାଣିଥିଲେ କେମିତି ହେଇଥାନ୍ତ? ଆମ ପାଖରେ ଏ ଅନୁଗ୍ରହ ଗୋଟେ ଅଛି, କଣ ଏଟା? ଭବିଷ୍ୟତରେ ଆମ ଜୀବନରେ କଣ ହେବ ଆମକୁ ଜଣା ନାହିଁ। ଏବେ
ন জানি কি না মধ্য লোক কোন করবে গর্ভ নেই মু আসন্তা বর্ষরে মু কোন করবি আসন্তা বর্ষরে মু ছাত বানি দেবি আসন্তা বর্ষরে ঘর বানি দেবি আসন্তা বর্ষরে মু গডে 10 টাকা টিপর গডে কিনবি এই প্রকার অনেক কথা লোক মানে কইবে ভবিষ্যতর কথা প্রভু তাঙ্কর বাক্যরে সে আমাকে লেখি কিনা দেইছন্তি বিশ্বাসীর ভবিষ্যৎ কোন সব বিষয়ে পরমেশ্বর তাঙ্কর বাক্যরে কইছন্তি মানে আমো জীবনরে কালিকু আমি বঞ্চি কিনা রহিবু কি নাই আমার আশা যে আমার জীবনরে পূর্ণ হব কি নাই সেটা আমি জানি না মাত্র মতে কুহন্তু যে প্রভু যীশু খ্রিস্ট ভবিষ্যতর কথা সে জানিছন্তি কি জানিছন্তি আমার পাখে যে অনুগ্রহ আছে আমার ভবিষ্যতে আমি মরবো আজি বঞ্চিছু কালিকু ঘন্টাটি পরে কোন হব আমাকে জানা নাই মাত্র যীশু জানতে প্রেজ দা লর্ড সে অতীত কালের কথা জানন্তি বর্তমানের কথা জানন্তি সে ভবিষ্যতের কথা মধ্য জানন্তি জানন্তি সেটি পাই সে তাঙ্কো শিষ্য মানকো সে কৌছন্তি কোন বলি কৌছন্তি মোসি তো আপন মানে মাথিউ লিখিত সুসমাচার কো আসিবে মাথিউ লিখিত সুসমাচার 16 অধ্যায় শিষ্য মানকু বুঝাইবাকু লাগিলে যে তাহানকু তাহানকু অবশ্য অবশ্য জেরুজালেমকু যিবাকু হেব জেরুজালেমকু যিবাকু হেব এবং এবং প্রাচীন প্রাচীন প্রধান যাজক প্রধান যাজক ও শাস্ত্রী মানঙ্ক হস্তরু ও শাস্ত্রী মানঙ্ক হস্তরু বহুত বহুত দুঃখ ভোগ করি দুঃখ ভোগ করি হত হেবাকু হেব হত হেবাকু হেব পুনি পুনি তৃতীয় দিবসরে তৃতীয় উত্থিত হেবাকু হেব উত্থিত হেবাকু হেব এই কথা কে কইছন্তি প্রভু যীশু তাঙ্কর শিষ্য মানে কোন বলি কইছন্তি মু অবশ্য এবে কোন করবা পড়ব জেরুজালেম কাই কি সেটি গলে মতে ফুল মাল পিন্দাইবে সেটি গলে মতে চেয়ার দেবে বসবাকু সেটি গলে মতে খাইবাকু দেবে ভোজি করিছন্তি সেটি পাই নাই সে কাই কি জেরুজালেম কো যিবে সেটি গলে অবশ্য প্রাচীন শাস্ত্রী মান হস্তরে মতে পড়বাকু হেব সে মান মতে নিন্দা তাড়না করবে মতে মারবে কুশরে চড়াইবে অনেক দুঃখ ভোগ মতে করবার অছি আউরি মতে মৃত্যু ভোগ মতে করবার অছি আউরি তৃতীয় দিবসরে মুই করবার অছি এই কথা কাকু জানা শিষ্য মান শিষ্য শিষ্য মান কো নাই যিশুঙ্কু জানা মতে ভুল কাই দেব হ্যাঁ প্রচার করবার মতে ভুল কাই দেব তুমি সেটি পাই প্রার্থনা রে কোটি রুহ প্রার্থনা রে রুহ প্রচার করবার লোক সহিত মনকু মিশাই কিনা আগকু বড় বাকি রে ধ্যান দিও বুঝি পারবা এই কথা যিশুঙ্কু জানা শিষ্য মানকু জানা নাই কাকু জানা নাই শিষ্য মান সেটি পাই এই কথা কইলা বলে পিতর কোন কইছন্তি যিশুঙ্কু টিকে অলগা ডাকি নাই কিনা প্রভু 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 তোমার জীবনে এমতি কেবে মিশা নয়ো তুমি কুশরে মর নাই প্রভু তুমি এমতি আগে আমার সহিত রুহ আমি বেথলি বেথলিহেমকু যাওথিবা আমি গালিলিকু যাওথিবা আমি কোন করিবা গরাসি অঞ্চলকু আউ থরে যিবা তুমি আশ্চর্য কর্ম করুথাও আমি সেবা কার্যকু কোন করবা পড়াইবা তুমি মর নাই মর নাই তুমি কষ্ট সহিলে মর জীবন গলা করি লাগবো বললা বেড়কু যীশু কোন কৌছন জানিছন্তি 23 পদরে কিন্তু যীশু বুলি পড়ি পিতরঙ্কু কহিলে মো আগরু দূর হুয় সৈতান তুমি মোর বিঘ্ন স্বরূপ কারণ তুমি ঈশ্বরঙ্ক বিষয়ে ন ভাবি মনুষ্যর বিষয়ে ভাবুছ মনুষ্য মানে ভবিষ্যতের কথা জানবে না জানবে নাই ভবিষ্যতের কথা কে জানবে কেবল ঈশ্বর জানন্তি প্রেজ দ্য লর্ড আর সেই ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট তাঙ্কু জানা কোন বলি জানা অবশ্য মতে জেরুজালেমকু যিবাকু হেব সেটি গলে কোন হেব মোর মতে অনেক লোক ধরবে নিন্দা করবে অপমান করবে করোনা প্রহার করবে মতে মেকরে ঝুলেইবে এটা জানলা পরে বি সে যাওচন্তি প্রেজ দ্য লর্ড জানলা পরে বি সে যাওচন্তি জেরুজালেম
ভবিষ্যতর কথা তাঙ্কু জনা আমার লোক মানে প্রভুঙ্কু পাইলা পরে বি চর্চ রে রহিবি মণ্ডলী রে রহিবি চাউল ধরিকিনা অলক দেখি দেখো জেট মুন্ডা বাবু কি মুন্ডা জেট মুন্ডা বাবু পট্টা মুন্ডি অলক দেখি দেখো মোর চাউল টিকে দেখি দেখো দেখবি যে অলুয়া চাউল না উষ্ণা চাউল না বাসমতি চাউল দেখি দেখো বেপার পানি ভালরে হেউ নাইনি মোর স্বামী টিকে মতে কেত দিন হেলা কপাইলা পারে নিচন্তি মাপুরু জেট মুন্ডা টিকে দেখি দেখো বললে সে কইব নাই তোমার স্বামী আউ গোটে স্ত্রী পছরে পড়িছন্তি বলে করে আজি করে চপা চুপি প্রভুঙ্কু পাইলা পরে পুজ্য মানু টিকে জ্বর হইছিব টিকে থনা দের খাসি হেব কি নাই এ খাসি হেলে লুচি লুচি চর্চর লোক ন জানলা পরি হাত দেখা হেবাক দিশে দেখা হেবাক দাউছন্তি আমার চর্চর নাই কিন্তু অন্য ভাই বোনী মানু মু জানিছি যাউছন্তি সেমান জিবা এবে টকি গটে এতে বর্ষ কো বড় কান্যা হেলা পাস্টার মান কইবি ন জানলা পারা যাই দেখাই দেখবার ছেলি ছুলা মিশা কোন গট কইবে তো কুকড়া কুকড়ি ভি দরকার থিব দেখাই দেখবার পাস্টার মান সেনতি কইবে আগা কিছু করবার নাই বলি মাত্র আমি আজি ভাগ্য অছি কালিকু ভাগ্য নথিব সুবিধা দিলা দেখাই দেখবার এমিতি এ দিশারে মানে যদি আমার ভাইগর কথা কই থানতে আমার পরিস্থিতি সে মাকর পরিস্থিতি টিকে দেখো সে মাকর পরিস্থিতি টিকে দেখো এ ফটো বিকু মানে যদি এ ফটো আনলে যদি লোক যদি সে ফটো যদি লোকর মঙ্গল করুচি লোকর উপকার করুচি গোটে কি ফটো তার ঘরে ছিল যথেষ্ট কি নাই এ ভুলি ভুলি কাইন ফটো বিকব বিকবার আছে কাইন কি সে জানিছিলে জেরুসালেম রে গলে তাঙ্কর শত্রু মানে তাঙ্কু তাঙ্কু ক্রুশরে বদ্ধ করবে জীবন রে মারি দেবে মাত্র জানি জানি সে কাহিকি গলে Praise the Lord, Hallelujah! Dono bhai pe gota dali maro to samast. Mote bhul kau chanti, sikhau chanti. Praise the Lord. Prabhu kar gauru bhul. Se kahi ki jau chanti se Jerusalem ko. Ame hele. Aji jodi kali kor bhavi sab jani chanto. Nai. Mu kali ko labor nebi. Matro ghati bhitre mor auto ulut bo bole. ভবিষ্যৎ বক্তাঙ্ক পুস্তক ন অধ্যায় বার করি যেমানে বাইবেল কাড়ি পারুনাহান্তি আপন মান ধ্যানর শুনবে যেমানে জলদি কাড়ি পারুনাহান্তি শুনন্তু আপন মানে হেলা ওকে তারপরে আপন মানে রেফারেন্স লেখি নেই কিনা ঘরে গলা পরে আপন মানে পড়িবে দেখুন তো প্রভু যীশু খ্রিস্ট সবু জানলা পরে বি সে জেরুসালেম কো কাহি কি যাউছ কাহি কি যাউছ এইটা আমকু জানবার আছে কারণ আসন্তা দিন আমার খজুরি বাহুঙ্গার রবিবার দিন আমি পদার্পণ করা যাচ্ছ এই কথা আমি শিখবার অছি চর্চরে থাকা গোটে বিশ্বাসী ভাবে জানবার অছি বুঝবার আবশ্যক রয়েছে সে কাহিকি জেরুসালেম কু যাচ্ছ ন অধ্যায় ন পদ মো সহ পাড়ি ধরবে গ সিয়ন কন্যে অতিশয় উল্লাস কর গ জেরুসালেম কন্যে জয়ধ্বনি কর জয়ধ্বনি কর দেখ দেখ তুম্ভর রাজা তুম্ভর রাজা তুম্ভ নিকটকু আসু অছন্তি তুম্ভ নিকটকু আসু অছন্তি সে ধর্মময় সে ধর্মময় পরিত্রাণ বিশিষ্ট পরিত্রাণ বিশিষ্ট সে নম্রশীল সে নম্রশীল ও গর্ধব উপরে ও গর্ধব উপরে অর্থাৎ অর্থাৎ গর্ধবীর শাবক উপরে গর্ধবীর শাবক উপরে আহরণ করি আহরণ করি আসু অছন্তি হালেলুয়া এই বাক্য কেবে লেখা যাচ্ছে জানিছন্তি
যীশু খ্রিস্ট পৃথিবীরে আসলা পরে নাই, যীশু খ্রিস্ট জন্ম হেবার 520 বর্ষ পূর্বে। কেতে বর্ষ পূর্বে? 520। যীশু খ্রিস্ট জন্ম ন হেউনু, যীশু খ্রিস্ট জন্ম হেবার 520 বর্ষ পূর্বে এই ভবিষ্যৎ বাণী করা যাচ্ছে। তোমার রাজা কোটি আসবে? গদ্ধ উপরে বসি কি নাই? যীশু বিজয় যাত্রা কেমতি করছন্তি? গদ্ধ উপরে বসি। বাক্য কেতে ক্লিয়ার মোর প্রিয় ভাই ভনি মানে, কেতে সত্য বাক্য। যীশু খ্রিস্টর জন্মর 520 বর্ষ পূর্বে সে জেরুসালেম কু আসিবে। সে কাহিকি আসিবে? গদ উপরে চড়ি জেরুসালেম নিকটকু সে আসিবে। এই কথা 520 বর্ষ পূর্বে ভবিষ্যৎ বাণী করা যাচ্ছে। আর এই কথাকে সফল করিবা পাই, এই ভবিষ্যৎ বাণীকে সফল করিবা পাই জেরুসালেম কু আসুচন্তি। তারপরে কাহিকি আসুচন্তি আমি দেখিবা, আউরি দেখিবা। চহল লিখিত সুসমাচার কু আসিবে। যোহন লিখিত সুসমাচার, যোহন লিখিত সুসমাচার এক অধ্যায় 29 পদ মু পড়ুছি, আপনার ধ্যান সহ শুনবে, সমস্ত বাহার করতু। যোহন লিখিত সুসমাচার তো সহজ না? ঠিক আছে, মিলল 29:1 তার 29 পদ মু পড়ুছি, ধ্যান সহ শুনবে। তহি আর দিন সে যীশুঙ্কু নিজ পাখকু আসুথিবা দেখি কহিলে, এহি দেখ ঈশ্বরঙ্ক মেষ শাবক, যে জগতর পাপ বহি নেই যাআন্তি। এই কথা বাপ্তিযোগ্য জহন প্রভু যীশুখ্রিস্টঙ্কু সে কহুছন্তি। প্রভু যীশুখ্রিস্ট তাঙ্ক নিকটকু যেতবেলে আসুচন্তি, বাপ্তিযোগ্য জহন কোন বলে কহুছন্তি? ঈশ্বরঙ্কর শাবক। লোকমানে কোন কহুছন্তি যীশুঙ্কু? অন্য মানে এ পেটুক, এ কিয়ে পেটুক, এ মদুয়া, এ বালজিবুল, এ শয়তান, বিভিন্ন প্রকার কথা কহিলে। মাত্র জহন কহুছন্তি যে এ ঈশ্বরঙ্কর মেষ শাবক। আজি গাঁ গলিরে দেখন্তু যীশু ভল নাই, সে কি ভুল করিতিবে না, যে পাপ করিতিবে না, তা ক্রুশরে মারি দেলে, সেতি পাই তা কোন কলে জীবনরে ক্রুশরে মারি দেলে। মাত্র কি বুঝন্তু কি ন বুঝন্তু, আমি বুঝিছু যে সেই মেষ শাবক আম পাই সে ক্রুশরে নিজে বলি হইছে। আমেন। আমার পাপ পাই সে আমার পাপকু প্রায়শ্চিত করিবা পাই সে ক্রুশ উপরে চড়িছন্তি। আর সে বিজয় যাত্রা কাহিঁ করুচন্তি? সে হচ্ছেন মেষ শাবক। মেষ শাবক বলি কইলে মেষ বলে তার অর্থ কোন? পুরাতন নিয়মরে মেষ বলি কইলে মেষর জনে ব্যক্তি পাই মেষ কু কামরে আসবে জানিছন্তি? বলি। কোন বলি? পুরাতন নিয়মরে লোকমানে যেতবেলে পাপ করিবে সেমানে গোটে মেষ শাবক কু নেইকিনা সে কোন করুথিলে? বলি করিকিনা মেষর রক্তকু বেদি উপরে সেমানে ছিঞ্চুথিলে। ছিঞ্চিলা পরে সেমানকর পাপ কোন হি যাউথিলা? ক্ষমা হি যাউথিলা। যদি আরে আজি জন লোক বেবিচার কলা, কালি কু গোটে মেষ নেইকিনা কোন কলা? বলি দি দেলা, ক্ষমা হি গলা নেই। যদি পাপ করবার অছি লোক বাছি বাছি পাপ করবে না পাপ ছাড়বে? পাপ করবে, যেতটা মেন্ডা অছি সেতটা পাপ। সেতিপাই এটি জহন কোন বলি কহুছন্তি? এহি দেখ মেষ নাই, এহি দেখ মেষ শাবক নাই। সে কহুছন্তি এহি দেখ ঈশ্বরঙ্কর মেষ শাবক। আঙ্কর কাম কোন? এ জগতর পাপকু কোন করবে? বহি কিনা নেই যিবে। সেই পাপকু বহি কিনা নেই যিবা পাই সেই মেষ শাবক সে যে বলিকৃত হেবা পাই জানিতিলে। তথাপি সে জেরুসালেমকু গলে, কাহিঁকি? মু ন গলে মোর লোকমান বিনষ্ট হয়ে যাবে, মু ন গলে এমানকর পাপ প্রায়শ্চিত হেব না, মু জেরুসালেমকু ন গলে মু ক্রুশরে সে সব কইতাঁ থরে নাই মু ক্রুশকু দেবি নাই। আমার অবস্থা কোন হইতাম? আমার অবস্থা কোন হইতাম? নষ্ট হইতাম, আমি নরককু যিবার যোগ্য হইতাঁ তো। আমি যেউ স্থানরে আমি মরিবার থিলা সেই স্থানরে প্রভু যীশু খ্রিস্ট বলি হেলে। এতিপাই সে জেরুসালেমকু যাচ্ছেন, জানলা পরে বি
আমার পাখে যে অনুগ্রহ দান অছি তাহা যিশুঙ্ক পাখে নথিলা তাহার অর্থ হচ্ছে আমি ভবিষ্যতর কথা আমাকে জনা নাই মাত্র তাঙ্কু জনা যিশুঙ্ক পচারলে প্রভু তুমি কুয় তো টিকে গোট লোক যদি মরিগলে তার আত্মা কোটি যাব টিকে কুয় তো কই পারবে কি না প্রভু টিকে মতে কুয় তো প্রভু টিকে এ পৃথিবী এমতি একা রহব না ধ্বংস হব না পরিবর্তন হব টিকে কুয় তো তুমি প্রভু হলে টিকে কুয় তো বলে মঞ্জি আনিকরি কু ডকরা লাগাইলে না তার সে উৎপন্ন হেলা গছরু মঞ্জি না মঞ্জুরু গছ প্রভু কুয় তো টিকে গুপি যাবে কি সব জনা আমি একা জনা নাই প্রভুর অনুগ্রহ হলে তাঁর ইচ্ছা হলে সে যাকু লিখুছেন মুঁ কালি অঙ্ক করেদেবি শঙ্ক করেদেবি বলে ন কই প্রভুঙ্কর অনুগ্রহ হলে তাঁর ইচ্ছা হলে করবা ভাই বলে এমতি কথাবার্তা হো বলে সাধু যাকু বসে আমাকে টিকে আইরন করে টিকে সাই সাইদ্রে টিকে সে বুঝাউছন্তি বড়পণ হেবার নাই টেনশন নাই ভাই অবশ্য মার দেখছি ডঙ্গর গোটে কিছু টেনশন নাই আলসি বহুত কুইন্টাল কুইন্টাল হয়ে যাব মোর কি ডর দেখলা বেলকু আলসি ঝড়ি করে আলসি ঝড়ব কি তলে পড়ে যাব কাকু জানা সেটা কাহাকু জনা প্রভু প্রভুঙ্কর ইচ্ছা হলে লোক ঘর বাঁধুচন্তি প্রতিষ্ঠা দিন মরি যাউচন্তি কেবে মরুচন্তি প্রতিষ্ঠা হেবা কালি গছি বলে রাতিয়া ফটো ফটো বলে এমনি কান্তায় মারিবে এমনি ফটো হেলা ফটো আমি জানবু কি আমি তাঙ্কু জনা তাঙ্কু জনা ঠিক আছে আপন মানে টেনশন নিয়ন্ত নাই চারটা হয়েছি হেলা আজি আমি কোন কথা হচ্ছো যীশু খ্রিস্টঙ্কর বিজয় যাত্রা নাই তাহাকর বিজয় যাত্রা খজুরি বাহুঙ্গা রবিবার কথা বুঝুছি কালি কাউরে আমি মেসেজ শুনবা আজি মধ্যে আমি শুনুছু কথা শুনবার আবশ্যক রয়েছে সব বিষয়ে আমি জানবার একুশ অধ্যায় সমস্ত মিললা মু পড়ুছি আপন মানে ধ্যান সহ শুনিবে যেতেবেলে সেমানে জেরুসালামর নিকটবর্তী হই বৈফাগি ও জিত পর্বত নিকটরে উপস্থিত হলে সেতেবেলে যীশু দুই শিষ্যঙ্কু এই কথা কহি পঠাইলে তুম্ভমানক সম্মুখস্থ সেই গ্রামকু যাও আউ যিবা মাত্র বন্ধা হইতিবা গোটিয়ে গর্ধবি ও তাহা সহিত গোটিয়ে শাবককু দেখিব সেমানকু ফিটাই মো নিকটকু বাক্য কালি মতে মু কউতি বাক্যর গুড়ায় প্রকাশন অছে সেই সব প্রকাশনকু প্রভু আমকু দেইছেন প্রভুঙ্কর গৌরব সেটিপাই প্রভু যীশু খ্রিস্ট জেরুসালাম কু মুই যিবার অছি জানিথিলি কি নাই জানিথিলি একুশ অধ্যায়ে আমি দেখুছু সে জেরুসালাম কু যাউছন্তি আউ কহুছন্তি দেখ মুই এবে আমি জেরুসালাম র পাখরে অছু মোর পাই গোটে গধ তুমি পিটাই কি না সে গধ কেমতি হিতিব কে সে গধ উপরে কেহি মিশা বসি নথিলে সে গদ মতে দরকার প্রেজ দ্য লর্ড প্রেজ দ্য লর্ড মতে দরকার এ গা গলি রে কে কেবে পচারি নথিবা ভাই ভনি মানকো কে পচারবে প্রভু পচারবে পচারবে আম ভাবুছু কি নাই এ আম গা গলি কইবে গদটা রে তো কেমতিটা গদ গদ এ কিছু কাম কো নাই গদ আগু পাটো বুঝু নাই
ଏ କିଛି ହିନ୍ଦୀ ଜାଣିବ ନାହିଁ, ଗୀତ ଗାଇ ଜାଣିବ ନାହିଁ, ଲୁଗା ଉଡ଼ବାକୁ ଜଣା ନାହିଁ, ଘର ସାରବାକୁ ଜଣା ନାହିଁ, ବୌଦ୍ଧର ଅଶିକ୍ଷିତ ଲୋକ ଯାକ, ଏ ପଛୁଆ ବର୍ଗର ଲୋକ, ଛୋଟ ଜାତି, ନୀଚ ଜାତି, ଏମାନେ ଛୁଇଁଲେ ଆମେ ଖାଇବାର ନାହିଁ। ବୌଦ୍ଧ ବୋଲିଲା ବେଳକୁ ତୁମକୁ କିଏ ପଚାରିଲେ କି ନ ପଚାରିଲେ କି ଯାଇ ଆସେ ନାହିଁ, ମୁଇଁ ତୁମକୁ ପଚାରୁଛି। ପ୍ରଭୁଙ୍କର ପ୍ରୟୋଜନ ଅଛି, ସେ ଛାଡ଼ିଦେବ। ପ୍ରଭୁ କେମିତି ଶିଷ୍ୟମାନଙ୍କୁ ପଠାଉଛନ୍ତି, ଅଧିକାର ସହିତ। କେମିତି ସହିତ? ଅଧିକାର। ପ୍ରଭୁ ଆମକୁ ସେ ଅଧିକାର ଦେଇଛନ୍ତି। କଣ କରବ, ଯାଅ ଫିଟାଇକିନା କୋଉଠୁ ଫିଟାଇ ଆଣ, କିଏ ଯଦି ଜୁଆ ଖେଳୁଛି ଫିଟାଇକିନା ଆଣ, ପ୍ରେଜ୍ ଦ ଲର୍ଡ, କିଏ ମଦ ପିଉଛି ଫିଟାଇକିନା ଆଣ, ସେ ଅଧିକାର ଦେଇଛନ୍ତି। ଆମେ କଣ ନାଇଁ ପ୍ରଭୁ, ଲୋକର ଗଦକେ କାହି ବୋଲି ମୁଁ ଆଣିବାକୁ ଯିବି, ତାର ଅର୍ଥ ଏ ଆକା ବନ୍ଧନରେ ଅଛି। କୋଉଠି ଅଛି ଏ ବନ୍ଧନରେ ଅଛି? ବେଳେ ବେଳେ ଆମେ ନିଦର ବନ୍ଧେ ନିଦର ବେଡସିଟ ପାଙ୍ଗି ଦେଇନି ସାର୍, ଓ କମ୍ବଳ ବହୁତ ସୁନ୍ଦର ଗୁଡ଼ାଇଛି ବୋଲି ଆମେ ଭାବୁଥିବୁ। ଆମେ ଚତ୍ରେ ରହି ପାପ ନ ଚାଡି ବନ୍ଧନ ଭିତରେ ରହିକି ହଉ ରାଜା, କେତେ ଦିନ ବହୁତ ସୁନ୍ଦର ଭାବେ ମଧ୍ୟ ତୁମର ଉପସ୍ଥିତି ଦେଲ, ପରିବର୍ତ୍ତନ କଲ ରାଜା, ଓ ଏଥର ନମ୍ର ହେଇଗଲି। ପ୍ରେସ ତ ପ୍ରଭୁ ତୁମେ ଆଗ ନମ୍ର କରିଛ, ଦେଖିଲା ବେଳେ ତାପରେ ଟେମ୍ପର ଭିତରେ କିଏ ନଥିବେ। ପ୍ରଭୁ କହୁଛନ୍ତି ତୁମେ ବନ୍ଧନ ଫିଟାଇକି ନା ଆଣ। କେଉଁମାନେ ବନ୍ଧନ ଫିଟାଇ ଆଣିପାରିବେ? ଯେଉଁମାନେ ବନ୍ଧନ ମୁକ୍ତ ହେଇଛନ୍ତି। ପ୍ରେଜ୍ ଦ ଲର୍ଡ। ହଁ, ଆମର ମା ମାନେ, ବାପା ମାନେ, ଭାଇ ଭଉଣୀ, ବନ୍ଧୁ ବର୍ଗ ଆଜି ବନ୍ଧନରେ ଅଛନ୍ତି। କୁ ବନ୍ଧନ? ମଦ ପିଇବା ବନ୍ଧନ, ଅହଙ୍କାର କରିବା ବନ୍ଧନ, କୁଡ଼ିଆ ଖାଇବା ବନ୍ଧନ, ଜୁଆ ଖେଳିବା ବନ୍ଧନ, ମୋବାଇଲ ଦେଖିବା ବନ୍ଧନ, ଏ ସବୁ ବନ୍ଧନ। ପ୍ରଭୁ କହୁଛନ୍ତି ତୁମେ ଯାଇକିନା ଫିଟାଇ ଆଣ, ମୁଁ ଅଧିକାର ଦେଉଛି, ଫିଟାଇ ଆଣ। ଆମେ ସେମିତି ବନ୍ଧନରେ ଥିଲୁ, ଆମେ ବନ୍ଧନରେ ଥିଲୁ, ଥିଲୁ କି ନାହିଁ? ଟିକେ କାହାକୁ ଟିକେ କଥା ନ ହେଲେ ଜୀବନ ରହିବ ନାହିଁ। ଆଜିକାଲି ଦେଖନ୍ତୁ ଅନେକ ଯୁବା ଯୁବତୀ ମାନେ ଚର୍ଚ୍ଚରେ ଅଛନ୍ତି, ମାତ୍ର ବନ୍ଧନରେ ଅଛନ୍ତି। କୋଉଠି ଅଛନ୍ତି? ବନ୍ଧନ। ସେ ବନ୍ଧନ ତ ଅଟକାଇ ଦେବ ସେମାନଙ୍କୁ। ଆଉ ଏବେ ଆମର ଡେଣା ଭାରବ କି ନାହିଁ? ଯୀଶୁ ଆସିଲେ ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ଆମେ ଉଡିକିନା ଯିବାର ଅଛି, ମାତ୍ର ସମସ୍ତେ ଉଡି ଯାଇପାରିବେ ନାହିଁ, କାହିଁକି ବନ୍ଧନ ଅଛି। ବାନ୍ଧିକିନା ଉଡ଼ବି ବୋଲେ ମିଶା, ଡେଣା ଟିକେ ଲଗାଅ ପ୍ରଭୁ, ଉଡ଼ବି ଟିକେ ଡେଇଁବି ବୋଲେ ମିଶା ସେମାନେ ଯାଇପାରିବେ ନାହିଁ, କାହିଁକି ଫାନ୍ଦ ଫାନ୍ଦରେ ଆମେ ରହିବା ଆମେ। ଧନ୍ୟ ସେ ପ୍ରଭୁ ଆମକୁ ସେ ବନ୍ଧନରୁ ମୁକ୍ତ କରିଛନ୍ତି। ଏମିତି ଫାନ୍ଦ ପର ସ୍ତ୍ରୀର ଫାନ୍ଦରେ ପଡବାଟା କେମିତି ବେଶୀ ଶ୍ରଦ୍ଧା ଲାଗବ, ଶ୍ରଦ୍ଧା ଲାଗବ କି ନାହିଁ? ବଢିଆ। ଏ ବାପା, ମୁଁ ବା ହେଇ ପାଞ୍ଚଟା ପିଲା ଟୋକି ମୁଁ ଡକରା ହେଇଗଲି ସିନା, ଧାଙ୍ଗିଣୀ ଟୋକି ଗୋଟେ ମୋତେ ଦେଖି ହସୁଥିଲା। କଣ କରୁଥିଲା? ହସୁଥିଲା ନାଇଁ, ଫାନ୍ ଦୌଡୁଥିଲା, ଫିଟି କରି ଆସିଛୁ ହେଲା। କଣ ଭାବୁଛ ତୁମେ, ଫାନ୍ ଏମିତି କରି ଜାଲ ମାରବା କାଣୁଥିଲା, ରକ୍ଷା ହେଇ ଆସିଛୁ ରେ ବାପା। କେବେ ଭେଟିଲେ ମିଶା ନମ୍ବର ଫମ୍ବର ମାଗ ନାହିଁ ଭୁଲରେ, ଏଟା ପ୍ରଭୁଙ୍କର କାମ। ମୋର ଚୁଟି ପାଚିଛି ସିନା, ଏତେ ସୁନ୍ଦରୀ ଝିଅ ଗୋଟେ ଭାଇ ଷ୍ଟେସନରେ ବସିଥିଲା, ପଛପଟ ଅଟୋରେ ବସାଇ ନେଲି, କି ଗରମ ହବା ଥିଲା ଭଲି, ଏଇକିନା ଯଦି ଭୁଲବ ଏମିତି ସେ ସୁନ୍ଦରୀ ଟୋକି ଆଗା ତୁମର ପାଇଁ ଗୋଟେ ଫାନ୍ଦ ହେଇଯିବ।
ଶ୍ରଦ୍ଧା ଲାଗିବ। ଇଏ ଆଚ୍ଛା ଆଉ ଗୋଟେ ସ୍ତ୍ରୀ ଆଣିଲି, ଏ ବାପା ଗୋଟେ ହଳ ହେଇଗଲେ ବୋଲା ପରି ଏମିତି ଧାନରେ ପଡିଯିବ। ଏଥର ହଳେ ହେଲେ ମୋ ନଦୀ ବେଡ଼ା ସବୁ ଏଥର ପୁରା ଘାସ ପୁରା ପିଡ଼ିଯିବ ବୋଲି କିନା ଏଟା କଣ ଫାନ୍ଦ। ଡେଗାଇ ବି ବୋଲି ବି ଡେଗାଇ ଭାରି ଆସିବ। ଭାଇ ଗୋଟେ ଦିନ ପ୍ରାର୍ଥନା ମିସ୍ ହେଲା ସିନା ଭାଇ, ବେପାର ବୋଲୁଛ କି ବେପାର ଭାଇ ମଙ୍କା ଏଟା କିଟା ଏଟା ଫାନ୍ଦ ବେପାର ନାଇଁ ଫାନ୍ଦ ଧନ ଲୋଭ ମିଶା ଗୋଟେ ଫାନ୍ଦ ପଇସା ଆଶା ହେଇ ଫାନ୍ଦରେ ପଡ଼ିଲ। ସେଥିପାଇଁ ମୁଁ କଣ କହୁଛି, ଯେଉଁମାନେ ବନ୍ଧନରେ ଅଛନ୍ତି ସେମାନଙ୍କୁ ମୁକ୍ତ କରିବା ପାଇଁ ଆପଣ ମାନଙ୍କର ମଧ୍ୟ ପ୍ରଭୁ ସେ ବନ୍ଧନ ପିଟାଇ ଆଣିଛନ୍ତି। ହଁ ଆମେ କହିବାର ଅଛି, ପ୍ରଭୁ କହୁଛନ୍ତି ଆମକୁ ଅଧିକାର ଦେଇଛନ୍ତି, ଯାଅ କୋଉଠି ଯାଅ ତୁମର ପଲି ଗାଁକୁ ଯାଅ, ବୋଲେ ତୁମର ମାଆକୁ ଟିକେ ବାପାକୁ ଟିକେ ଦେଖ, ତୁମର ଭାଇ ଭଉଣୀକୁ ଦେଖ, ପୁଅ ଝିଅକୁ ଟିକେ ଦେଖ, କେଉଁମାନେ ବନ୍ଧନରେ ଅଛନ୍ତି ସେମାନଙ୍କୁ ଆମର କୁଟୁମ୍ବ ବନ୍ଧୁବର୍ଗ ଲୋକମାନଙ୍କୁ ଯୀଶୁଙ୍କର ପ୍ରେମର କଥା କହିବାର ଅଛି, ସେମାନଙ୍କୁ ବନ୍ଧନ ମୁକ୍ତ କରି ପ୍ରଭୁଙ୍କ ନିକଟକୁ ଆଣବାର ଅଛି। ଆମେ ଯାଉ ପ୍ରଭୁ ବୋଲେ ସୁଷମାଚାର ଟିକେ କହିବାକୁ ଯାଉ ବୋଲେ ତାର ଠାନେ ମିଶି ଆମେ କାକଡ଼ା ପିନ୍ଧିବାକୁ ପାରିଯିବୁ ସେପଟେ ଯାଇକି। ଓହୋ ଏତେ ସୁନ୍ଦର ମାଛ ପାରିଛି, ଆମେ ତା ସହିତ ମିଶିକରି ସାଇ ବୁଲିବାକୁ ପାରିଯିବୁ। ପିତର ଜହନ ଦୁଇ ଜଣ ଗଲେ, ନା ଲେଖା ହେଇନି କେ କେ ଗଲେ କି, ମୁଁ ଭାବୁଛି ଯାକୁବ କି ପିତର କି ଜହନ ଦୁଇ ଜଣ ଗଲେ, ଗଦକୁ ପିଟାଇ କରି ବସି ଦେଖିବାରେ ଜହନ ବସିକରି ଏବେ ଟିକେ ଭୁଲବା ଉଙ୍କୁ ବାଡ଼ି ଯାଉଛନ୍ତି କି ବାହାରି ଯାଉଛନ୍ତି, ଖୋଲିକିନା ଯୀଶୁଙ୍କ ନିକଟକୁ ଆଣୁଛନ୍ତି। ଆଉ ଯଦି କହିବା ପ୍ରଭୁ ଯେଉଁମାନେ ବନ୍ଧନରେ ଅଛନ୍ତି ସେମାନଙ୍କୁ ମୁଁ ମୁକ୍ତ କରି ଆଣିବି, ଇସ୍ରାଏଲ ଲୋକମାନଙ୍କୁ ଦାସତ୍ୱ ବନ୍ଧନରେ ଥିଲାବେଳେ ପ୍ରଭୁ ଜଣଙ୍କୁ ଦରକାର ଆବଶ୍ୟକ ମନେ କଲେ, ସେ କିଏ ମୂଷା। ଆଜି ବି ଆମର ସାହିରେ ଗାଁରେ ଯେଉଁମାନେ ବନ୍ଧନରେ ଅଛନ୍ତି ସେମାନଙ୍କୁ ମୁକୁଳେଇକିନା ଆଣିବା ପାଇଁ ପ୍ରଭୁ କହୁଛନ୍ତି ତୁମକୁ ଦରକାର, ତୁମେ ମୋର କାମରେ ମିଶିବାର ଅଛି, ତୁମେ ମୋର ସହକର୍ମୀ ହେବାର ଅଛି, ପ୍ରଭୁ ସେଇଟା କହୁଛନ୍ତି। ଯେ ଭାଇ ଭଉଣୀ ମାନେ ଏ କିଛି ଲାଭ ନାହିଁ, ଗଧ ଗଧ ହେଲେ କିସ ହେଲା, ଗଧ ହେଲେ କିସ ହେଲା, ଯୀଶୁ ମୋର ଉପରେ ବସିଛନ୍ତି, ସେଟା ହଉଛି ବଡ କଥା। କିଏ ବସିଛନ୍ତି? ଯୀଶୁ। ଭାଇ ଭଉଣୀ ମାନେ ମୁଁ ଆପଣମାନେ କହିବା ପାଇଁ ଚାହେଁ, ଯେଉଁ ପର୍ଯ୍ୟନ୍ତ ଯୀଶୁ ଆମର ଉପରେ ବସିଥିବେ ସେ ପର୍ଯ୍ୟନ୍ତ ଚାଲିଗଲେ ମିଶା ଲୋକ ଲୁଗା ବିଞ୍ଚାଇ ଦେବେ। ଆଜି ମୁଁ ଚାଲିଗଲେ ଘରକୁ ଗଲେ ଲୋକ ଦାନ ଦଉଛନ୍ତି, ଚା ବନାଇ ପିଇକିନା ଯାଇ ବୋଲି କହୁଛନ୍ତି, କାହିଁକି ଯୀଶୁ ମୋର ଉପରେ ବସିଛନ୍ତି। ଯେଉଁ ପର୍ଯ୍ୟନ୍ତ ଯୀଶୁ ଆମର ଘରେ ଅଛନ୍ତି, ଯେଉଁ ପର୍ଯ୍ୟନ୍ତ ଆମେ ଚର୍ଚ୍ଚରେ ଅଛୁ, ପ୍ରଭୁରେ ଅଛୁ, ନ ପଚାରିବାର କଥା ନ ହେବାର କଥା ହେବେ, ଆମର ବିରୋଧରେ ଯେଉଁମାନେ ଥିବେ, ରାଗରେ ଥିବେ, କ୍ରୋଧରେ ଥିବେ, ଆମକୁ ସାହାଯ୍ୟ କରିବାକୁ ଆଇବେ, ଏଇଟା ପ୍ରଭୁଙ୍କର କାମ। ଏଇଟା ଜାଣିଛନ୍ତି, ବାଟିମୟ ଅନ୍ଧ ଯୀଶୁଙ୍କୁ ଡାକିଲା, ହେ ଦାଉଦ ସନ୍ତାନ ବୋଲା ବେଳେ ଯୀଶୁଙ୍କ ସହିତ ହିଣ୍ଡି ଯିବାରୁ ଉଲ୍ଟିକିନା ହେ ଚୁପ୍ କାଣା ନହେଲେ ଯେ ତୋର କାମ, ତୋର ଯୀଶୁଙ୍କ ସହିତ କି କାମ, ତୋର କି କାମ, ତୋର ଯୀଶୁଙ୍କ ସହିତ ତୁ ଅନ୍ଧ ଲୋକ ଅନ୍ଧ ଉପରେ ହେଇକିନା ଥିଲେ କଣ ହେବ ବୋଲି କହିଲା ବେଳେ ଯୀଶୁ ସେ ଅନ୍ଧର ଶବ୍ଦ ଶୁଣି ଠିଆ ହେଲେ, ଆଉ ପ୍ରେଇସ୍ ଦ ଲର୍ଡ ଠିଆ ହେଲେ, ଆଉ କହିଲେ ଏଇ ତାକୁ ମୋର ପାଖକୁ ଆଣ, ଧମକ ଦେବ ମାନେ ଧମକ ଦେବ ନାଇଁ ରେ ବାପା, ତାକେ ଏମିତି କହୁଥିଲୁ ସିନା ପାୱାରଫୁଲ ଗାଏ
ଏକେମିତି ପାୱାରଫୁଲ ଧମକା ଧମକାଉଛୁ ସିନା ଆକାର ହେବାକୁ ହେଉଛୁ ସିନା ବସି କରି ଚିଡ଼ଚିଡ଼ ହେଉଛୁ ସିନା ତାର ପାଇଁ ଏତେ ମିଟିଂ କଲୁ ସିନା ସଭା କଲୁ ସିନା କିଛି କାମ ନା ଦେଲାନି କାହିଁକି କେ ନ ପଚାରିଲେ ନାହିଁ ପ୍ରଭୁ ଆମକୁ ପଚାରୁଛି ସେ ଆମର ସଙ୍ଗରେ ଅଛନ୍ତି ସମୟରେ ପ୍ରଭୁ ଆମକୁ ଛାଡ଼ିଦେବେ ବୋଲେ ତାର ଅର୍ଥ କଣ ମଣ୍ଡଳୀ ଛାଡ଼ିଦେବୁ ସହଭାଗିତା ଛାଡ଼ିଦେବୁ ଚର୍ଚ୍ଚରେ ରହି ମଧ୍ୟ ଦୁଇ ପ୍ରକାର ଜୀବନ ବିତାଇବୁ ବାକ୍ୟକୁ ମାନିବୁ ନାହିଁ ଆମକୁ କେହି ପଚାରିବେ ନାହିଁ ଯୀଶୁ ଉତୁରିଲା ପରେ ଗଦକୁଆରି ଲୁଗା ବିଚାଇ ଦେବେ ଡାଳ ବିଚାଇ ଦେବେ ଭଲରେ ଡାଳେ ଗଦ ବୋଲି ଗଡି ଅସ୍କାଇ ଦେବା ଲୋକ ନାହିଁ ବୁଝନ୍ତୁ ଏଇ କଥା ଯୀଶୁ ଜେରୁସାଲାମକୁ କାହିଁକି ଯାଉଛନ୍ତି ଆମେ କରିଥିବା ପାପ ହବା ଓ ଆଦମ କରିଥିବା ପାପ ଆଜି ମନୁଷ୍ୟକୁ ପରମେଶ୍ୱରଙ୍କୁ ଅଲଗା କରିଦେଲା ସେଇ ଅଲଗା ହେଇଥିବା ମନୁଷ୍ୟକୁ ପରମେଶ୍ୱରଙ୍କ ସହିତ ମିଳିତ କରିବା ପାଇଁ ମିଶାଇବା ପାଇଁ ସେ ଜାଣିଥିଲେ ସବୁ କଥା ଜାଣିଥିଲେ ମତେ ଲୋକମାନେ କରଡ଼ା ପ୍ରହାର କରିବେ ମୁହଁରେ ଛେପ ପକାଇବେ ମତେ କଣ କରିବେ ବିଭିନ୍ନ ପ୍ରକାର ଗାଳି ଗୁଲଜ କରିବେ ଓ ମତେ କରଡ଼ା ପ୍ରହାର କରିବେ କଣ୍ଟାର ମୁକୁଟ ପିନ୍ଧାଇବେ ମତେ ଯେ ମରବାକୁ ପଡିବ ତଥାପି ସେ ଗଲେ କାହିଁକି ସେ ଆମର ବାପା ସେ ଆମର ଆପଣଙ୍କ ପୁଅ ଯଦି ମେଡିକାଲ ଅଛି ନାଇଁ ମେଡିକାଲ ଅଛି ଦେହ ଯଦି ଖରାପ ହେଇଗଲା ବହୁତ ସିରିୟସ ହେଇଗଲା ମେଡିକାଲ ନଥିଲେ ବି ଘରେ ଯଦି ଅଛି ଫୋନ କଲେ ଆମ୍ବୁଲାନ୍ସ ଆସୁନାହିଁ ଖୋଜି ବୁଲିଲେ କୌଣସି ଆଟୋ ଭଡ଼ା ମିଳୁନାହିଁ ଅର୍ଜେଣ୍ଟ ମେଡିକାଲ ନେବା କଣ କରିବେ ଭଇଁକିନା ମଧ୍ୟ ନେବାକୁ ପଡିବ ପରା ଏଇଟା ବାପାର ଗୁଣ ଯେତେ କଷ୍ଟ ହେଉ ସେ କହିଲେ ମୁଁ ବାଗରାର ଲୋକମାନଙ୍କୁ ଉଦ୍ଧାର କରିବା ପାଇଁ ଜୀବନ ଦେବାର ଅଛି କସମ ଗୁଡ଼ାକ ଲୋକମାନଙ୍କୁ ପରିତ୍ରାଣ ଦେବା ପାଇଁ ଅନନ୍ତ ଜୀବନ ଦେବା ପାଇଁ ମତେ ଖୁସିରେ ଝୁଲିବାର ଅଛି ଏଇଟା ସେ ଜାଣିକିନା ଖୁସିରେ ପ୍ରେଜ୍ ଦ ଲର୍ଡ କେମିତି ଖୁସିରେ ସେ ମୁଁ ଶୁଖାଇଲେ ନାହିଁ ଲେଖା ଯାଉଛି ପରା ଅପମାନ ସମୟରେ ନିନ୍ଦା ପାଇବା ସମୟରେ ତାଙ୍କର ମୁଖ ଚକମକି ପଥର ପରି ଥିଲା ପ୍ରେଜ୍ ଦ ଲର୍ଡ ତାଙ୍କର ମୁଖ କେମିତି ଥିଲା ସେଥିପାଇଁ ଆସ ପ୍ରଭୁଙ୍କ ଘରକୁ ଯିବା ଆଜି ସନ୍ଧ୍ୟା ପ୍ରାର୍ଥନା କାଲିକୁ ବାଇବଲ ଷ୍ଟଡି ରବିବାର ଅଛି ବୋଲି କହିଲା ବେଳେ ଆପଣମାନେ ମୁଁ ଶୁଖାନ୍ତୁ ନାହିଁ ଡିସ୍କରେଜ ହୁଅନ୍ତୁ ନାହିଁ ଓ ପ୍ରାର୍ଥନା କେତେ ମୁଁ ଯିବି ମନ ଦୁଃଖ କରନ୍ତୁ ନାହିଁ ଆପଣଙ୍କ ପାଇଁ ଜଣେ ପରମେଶ୍ୱର ହସି ହସି ନିଜ ଜୀବନକୁ ସେ ଦେଇଛନ୍ତି ଆଉ ସେ ଆପଣମାନଙ୍କୁ ଉଦ୍ଧାର କରିଛନ୍ତି ମତେ ଉଦ୍ଧାର କରିଛନ୍ତି ସେଥିପାଇଁ ଖୁସିରେ ଆନନ୍ଦରେ ଆମେ ତାଙ୍କ ସହିତ ଚାଲୁଥିବା ଯଦ୍ୱାରା ଆମେ କଣ ହେବା ଦିନେ ଆମର ଭବିଷ୍ୟତ ପୁରା ଚେଞ୍ଜ ହେଇଯିବ ଆମେ କାଲିକୁ କଣ ହେବୁ ଆମକୁ ଜଣା ନାହିଁ ମାତ୍ର ଆମକୁ ଗୋଟେ ବିଷୟ ଜଣା ଯୀଶୁ ଯେତେବେଳେ ମେଘମାଳାରେ ଆଇବେ କି ନାହିଁ ତାଙ୍କୁ ଯେତେବେଳେ ଆମେ ଦେଖିବୁ ଦେଖିଲା ସାଙ୍ଗେ ସାଙ୍ଗେ ସେ ଯେମିତି ଅଛନ୍ତି ଆମେ ମିଶା ସେମିତି ହେଇଯିବୁ ସବୁଠାରୁ ବଡ ଆଶୀର୍ବାଦ ପ୍ରିୟ ଭାଇ ବନ୍ଦ କରିବା ପ୍ରାର୍ଥନା କରିବା ପାଇଁ